এই ছোট্ট বলটা দেখছেন, খেলাধুলোর না অফিসের হিরো। 1960-এর দশকে IBM সিলেক্ট্রিক এমন এক টাইপরাইটার আনলো যা সবাইকে চমকে দিল। গল্ফ বলের মতো এক গোলক, তাতেই সব 88টা অক্ষর লোক। আপনি কি চাপলেন, ভিতরে গিয়ার লিভার নাচলো টপাটপ, বলটা ঘুরে কাঁত হয়ে ঠিক অক্ষরে দিল চাপ। 4 সারিতে সাজানো অক্ষর, প্রতিটা কি মানে আলাদা কোণ ধর, ঘুরলো একটু, কাঁত হলো, তারপর কাগজে অক্ষরের দাগ ফেললো। গতি আগের চেয়ে প্রায় 3 গুণ বেশি, আর ফন্ট বদলাতে পুরো মেশিন না, শুধু বল বদলালেই কাজ শেষ। ছোট্ট একটা গোলক অফিসে এনে দিল গতি আর স্টাইল। বাহ, কি খেল দেখালো!